আমরা Lenovo Thinkpad E14 GEN6 এই ল্যাপটপে আজকে র্যাম এবং এসএসডি আপগ্রেড করব। নতুন ল্যাপটপ খোলা হয়েছে, দুইটা র্যামের স্লট দেওয়া আছে এবং দুইটা এনভিএমই স্লট দেওয়া আছে। একটা DDR5 16GB র্যাম লাগানো ছিল, সাথে 512 NVMe 2240 মডেলের লাগানো ছিল। আমরা 512 পরিবর্তন করে 1TB লাগাইছি 2280 মডেলের, এবং সাথে জি স্কিলের DDR5 16GB আরও একটা র্যাম আপগ্রেড করা হয়েছে।